নমস্কার বন্ধুরা, ভদ্রেশ্বর স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম। রেলওয়ে নতুন নিয়োগ স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর, এই পদের জন্য তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড যেটি প্রয়োজন সেটি হচ্ছে C1 ক্যাটাগরি মেডিকেল স্ট্যান্ডার্ড। এখানে তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন থাকে 44,500 টাকা মতো তোমাদের বেতন থাকে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিক সেটি হচ্ছে কি যোগ্যতা থাকলে চাকরি পাবে। অবশ্যই তোমাদের যোগ্যতা সম্পর্কে ডিটেলস ইনফরমেশান আমি দেব, তার জন্য ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাদের ভিডিওটাকে স্কিপ না করে কমপ্লিট দেখার চেষ্টা করো, তাহলে প্রপার ইনফরমেশান তোমরা পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও, কারণ রেল রিলেটেড ইনফরমেশান সবার আগে সবার প্রথম অথেন্টিক নিউজ তোমাদের জন্য। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের যে পদের সম্পর্কে তোমাদের ডিটেলস ইনফরমেশান দেব সেটি হচ্ছে তোমাদের স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর, যেখানে তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন থাকে 35,400 টাকা, সঙ্গে আদার্স অ্যালাউন্স মিলিয়ে প্রায় 44,500 টাকা মতো তোমাদের বেতন থাকে। ঠিক আছে, তোমরা জানো লেভেল 6-এর মধ্যে যেমন কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস পড়ে, তারপরে ASM পড়ে, এগুলোর ক্ষেত্রে কিন্তু বেতন লেভেল যথেষ্ট পরিমাণে ভালো। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডও কিন্তু C1 ক্যাটাগরি মেডিকেল স্ট্যান্ডার্ড, অর্থাৎ C1 ক্যাটাগরি মেডিকেল স্ট্যান্ডার্ড মানে হচ্ছে যে তোমাদের একটি চোখ যদি খারাপ থাকে, যেই চোখটায় দৃষ্টি তোমাদের সমস্যা আছে, সেই চোখে তোমাদের 6-18, আর একটি চোখে 6-12, 6-18, 6-12 যদি দৃষ্টিশক্তি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। আমি এটা চশমা পরে বলছি, ঠিক আছে? চশমা পরে যদি এই দৃষ্টিশক্তি থাকে তাহলে আবেদন করা যায়। যেখানে তোমাদের কোনো রকম কালার ব্লাইন্ডনেসে যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এটি তো তোমরা জানতে পারছো, এবং সবথেকে বড় কথা এখানে কিন্তু কোনো নকনির সমস্যা বা এগুলোরও কিন্তু কোনো প্রবলেম যদি থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে যেটা এজ লিমিট যেটি থাকে সেটি হচ্ছে 18 থেকে 33 বছর। এটা আমি ইউআরদের ক্ষেত্রে বলছি আর EWS ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? বাট যারা SC ST এবং OBC যারা ক্যান্ডিডেট আছে তাদের যথারীতি কিন্তু এজ রিল্যাক্সেশন থাকে। যাদের SC ST যারা আছে তাদের 5 বছর এজ রিল্যাক্সেশন থাকে, আর যারা OBC যারা আছে তাদের 3 বছর এজ রিল্যাক্সেশন থাকে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কমপ্লিটভাবে। এবার দেখো সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেই টপিকটা নিয়ে তোমাদের কথা বলি, সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন সঙ্গে তোমাদের এনি ওয়ান অফ দ্য ফলোয়িং কোয়ালিফিকেশান, অর্থাৎ যে কোনো একটি যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সেই কোয়ালিফিকেশানটা কি? ডিপ্লোমা ইন লেবার ওয়েলফেয়ার, অথবা LLB উইথ লেবার লজ, অথবা তোমাদের যদি ডিপ্লোমা ইন লেবার লজ যদি করা থাকে, বা PG ডিপ্লোমা পার্সোনাল ম্যানেজমেন্ট, অথবা MBA উইথ পেপার, এখানে কিন্তু সবই দিয়ে দেওয়া আছে। তবে আমি যেটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে এই লেবার ওয়েলফেয়ার ডিপ্লোমা ইন লেবার ওয়েলফেয়ার। তো এই ডিপ্লোমাটা যদি তোমার করা থাকে তাহলেই কিন্তু সামনে আপকামিং যে ভ্যাকেন্সিটা বেরোবে সেই ভ্যাকেন্সিতে তুমি কিন্তু পার্টিসিপেট করতে পারবে। ঠিক আছে, এই লেবার ওয়েলফেয়ারে যে ডিপ্লোমা কোর্সটা তুমি কোথা থেকে করবে? একটা MBA ইনস্টিটিউট থেকে যদি তুমি করতে চাও, তো এখানে প্রায় 80 থেকে 90 হাজার টাকা মতো খরচা আছে। বাট আমি এমন গভর্নমেন্ট ইনস্টিটিউট বলবো যেখানে তোমাদের কোনো পার্সেন্টেজ অফ মার্কসের প্রয়োজন নেই, শুধুমাত্র একটি লিখিত পরীক্ষার মাধ্যমে, যেরকম তোমাদের চাকরির পরীক্ষায় লিখিত পরীক্ষা হয়, সেই লিখিত পরীক্ষার মাধ্যমেই এই যোগ্যতা অর্জন করতে পারবে। এবং সেই যোগ্যতা অর্জনের সাথে সাথে তোমরা প্রাইভেটে যেমন তোমরা আবেদন করতে পারবে, এবং সেই গভর্নমেন্টের রাস্তা অর্থাৎ এই রেলের চাকরির জন্যও তোমরা আবেদন করতে পারবে, কারণ নন মিনিস্ট্রিয়াল পদের জন্য বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তোমাদের এবার আমি নিয়ে চলে যাব যেখানে তোমরা এই যে লেবার ওয়েলফেয়ারের যে ডিপ্লোমা কোর্সটি আছে সেটি যোগ্যতা যেখানে অর্জন করতে পারবে সেই ইনস্টিটিউটের অফিসিয়াল সাইটে আমি নিয়ে চলে যাব। তো চলো আমি সেটিই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে তো 30শে নভেম্বর 2022
30শে নভেম্বর 2022 কিন্তু এরকম কিন্তু এদের ডিপ্লোমা কোর্সের জন্য এরকম অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে, লাস্ট ডেট। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো আমি এই নভেম্বর মাসে কেন এই ভিডিওটা বানাচ্ছি, এর একটাই কারণ এই নভেম্বর মাসেও কিন্তু এরকমই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্ট স্টেট লেবার ইনস্টিটিউট থেকে কিন্তু প্রকাশিত করবে, ঠিক আছে। যে কোর্সে ভর্তি নেয় সেটি হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অ্যান্ড লেবার ওয়েলফেয়ার। ব্যাপারটা বুঝেছো? 1 বছরের এই কোর্সটা থাকে, যদি এই 1 বছরের যোগ্যতাটা তুমি যদি অর্জন করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের যেরকম গভর্নমেন্ট অর্গানাইজেশনে যেরকম কাজের একটা সুযোগ সুবিধা তৈরি হয়ে যাচ্ছে, ঠিক তেমনি প্রাইভেট অর্গানাইজেশনেও কিন্তু কাজের সুযোগ সুবিধা তোমার তৈরি হয়ে যাবে, প্লাস এখান থেকে তো প্লেসমেন্ট থাকেই, ঠিক আছে। তো এবার এই সম্পর্কে একটু ডিটেলসটা আমরা জেনে নিই, কী আছে ডিটেলস দেখো। তো এখানে কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটের কিন্তু অনেকগুলো শাখা আছে, যেমন কলকাতা আছে, শিলিগুড়ি আছে, আসানসোল আছে। তোমরা তোমাদের সুযোগ সুবিধা মতো সেখানে ভর্তি হতে পারো, তবে কলকাতাতে সিটটা একটু বেশি আছে। এখানে নন স্পন্সার ক্যান্ডিডেট আছে এবং স্পন্সার ক্যান্ডিডেট বলে দেখতে পাচ্ছ। নন স্পন্সার ক্যান্ডিডেটের সিট হচ্ছে 40টা আর স্পন্সার ক্যান্ডিডেটের সিট হচ্ছে 5টা। ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো, স্টাফ ওয়েলফেয়ার যে ইন্সপেক্টর যেটা রেলেতে নিয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে, শুধু যোগ্যতা এইটি থাকতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের যে কাকুরগাছি কলকাতাতে যে ইনস্টিটিউটটা আছে সেখানে কিন্তু সিট সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ বেশি আছে, আর শিলিগুড়িতে 25টা মতো সিট থাকে আর স্পন্সারে 5টা, তারপরে আসানসোলে 25টা এবং স্পন্সারে 5টা। বোঝা গেল? এবার দেখো, নন স্পন্সার আর স্পন্সার ক্যান্ডিডেট কারা? স্পন্সার ক্যান্ডিডেট হচ্ছে যাদের 1 বছরের ওয়েলফেয়ার অফিসার বা পার্সোনাল অফিসার বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ অফিসার, তো এখানে আর সুপারভাইজার এইসব পদে যাদের যোগ্যতা আছে 1 বছরে তারা স্পন্সার ক্যান্ডিডেট, ঠিক আছে। আর নন স্পন্সার ক্যান্ডিডেট হচ্ছে তোমরা, যারা শুধুমাত্র গ্র্যাজুয়েট করা আছে কিন্তু কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই, অর্থাৎ তোমরা কিন্তু এই এতগুলো যে ভ্যাকেন্সিগুলো দেখতে পাচ্ছ এইসব ভ্যাকেন্সিতে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা যোগ্যতা দেখে নাও, শুধুমাত্র তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে, নন স্পন্সার ক্যান্ডিডেট। তো এবার চলে যাচ্ছি সিলেকশন প্রসিডিওর। দেখো, 2022-এ অর্থাৎ আগের বারে তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সেটি 18ই ডিসেম্বর হয়েছিল। তো তোমরা নভেম্বর মাসে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে, তোমাদের পরীক্ষাও এই ডিসেম্বর মাসে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। কত নম্বরে কি পরীক্ষা হয়? 100 নম্বরে একটি রিটেন পরীক্ষা হয় যেখানে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে। এখানে জিকে থাকে, জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর রিজনিং থাকে, ম্যাথামেটিক্স থাকে, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন থাকে, ঠিক আছে। তো এই রকম রিলেটেড প্রশ্ন থাকে, কি প্রশ্ন থাকবে সেগুলোও কিন্তু তোমাদের সাথে ডিসকাস করব, ওকে। এবার দেখো, এখানে কোর্স ফি দেখো, এখানে 1 বছরের কোর্স ফি শুধুমাত্র 8,000 টাকা, অর্থাৎ যে একটা কোথায় 8,000 টাকা কোর্স ফি আর কোথায় 80,000 টাকা মতো কোর্স ফি, চিন্তা করে দেখো। তাহলে আমি যদি কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে যদি 8,000 টাকায় এত মূল্যবান যদি কোর্স করে নিতে পারি, তাহলে এটা তো আমার সব থেকে সুযোগ সুবিধা আছে, তাই না? এখানে তোমাদের রিজার্ভেশন যেটি থাকে সেটি কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী এখানে কিন্তু এসসি এসটি ওবিসিরা কিন্তু রিজার্ভেশন পাবে, ওকে। তো এখানে তোমাদের আবেদন মূল্য, যে অ্যাপ্লিকেশন ফিজের জন্য আবেদন মূল্য যেটি দিতে হয় সেটি 100 টাকা দিতে হয়, সেটিকে ডিডি করতে হয়, অনলাইন মোড অফ পেমেন্ট। এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন হবে। আবেদনের যখনই শুরু হবে তখনই তোমাদের কিন্তু জানিয়ে দেবো, তবে নভেম্বর মাসেই কিন্তু তোমাদের আবেদন শুরু হবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ সেমিস্টার দুটো ভাগ করা আছে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, এটি 6 মাস, এটি 6 মান্থ সময় লাগছে, আর এটিতে সময় লাগছে হচ্ছে 6 মান্থ সময় লাগছে। এখানে কিন্তু প্রজেক্টও করতে দেয়, এগুলো আমি জানি, ঠিক আছে। পরীক্ষাটা অফলাইনে হবে, পরীক্ষাটা ওই ইনস্টিটিউটে গিয়ে কিন্তু তোমাদের যে কাকুরগাছি যেখানে আছে সেখানে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, যারা শিলিগুড়ি থেকে তাদের শিলিগুড়ি ইনস্টিটিউটে হবে। তো এবার দেখো, এখানে পরীক্ষার যে প্যাটার্নগুলো দিয়ে দিয়েছে, 90 মিনিট যে সময় থাকে, 100 মার্কসের তোমাদের সময় মানে
পরীক্ষা, 90 মিনিট সময় থাকছে। 25টা হচ্ছে জেনারেল ইংলিশ, 25টা হচ্ছে তোমাদের জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, আর ম্যাথামেটিক্সে থাকছে 30টা, আর হচ্ছে যে 20 হচ্ছে তোমাদের লজিক্যাল রিজনিং। তো এখানে প্রশ্ন কিন্তু যথেষ্ট সহজ হয়, আমি এইটুখানি বলবো, প্রশ্ন কিন্তু যথেষ্ট সহজ হয়। তোমরা যদি একটু পড়ো, তার জন্যই আমি সবসময় অ্যাডভান্স তোমাদের সব কিছুতে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা তোমাদের যে লক্ষ্যর দিকে যাতে এগোতে সুবিধা পাও। সঙ্গে সঙ্গে আমি যদি একটা অ্যাডভার্টাইজমেন্ট সঙ্গে সঙ্গে যদি বলে দিই, তাহলে অনেকেই সেটা গুছিয়ে নিতে পারে না। তার জন্যই এটি আগে থেকে ভিডিওটা আমি বানিয়ে তোমাদের বলে দেওয়া, ঠিক আছে? যারা আমার নিয়মিত দর্শক তারা আশা করি তোমরা বুঝবে, ঠিক আছে? তা এখানে তোমরা একটা জায়গা দেখতে পাচ্ছ যে নো নেগেটিভ মার্কিং, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিংও নেই। এতটাই সুযোগ সুবিধা, অর্থাৎ যেরকম ঠিক ভুল সব কিছু অ্যান্সার করার চেষ্টা করবে, টিক মার্কের ভিত্তিতে কিন্তু অ্যান্সার করতে হবে। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমরা দেখতে পাচ্ছ, এই ইংলিশ ল্যাঙ্গুয়েজে সহজ কিন্তু পেপার থাকে, ইন্ডিভিজুয়ালি নাম্বারের কোনো ব্যাপার থাকে না, টোটাল একটা নাম্বার পেলেই কিন্তু মোটামুটি এখানে চান্স পেয়ে যাবে। সহজ, অনেক সহজ প্রশ্ন। দেখো এখানে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন দিয়েছে। মেগাস্থিনিস ভিজিটেড ইন্ডিয়া ডিউরিং দ্য রিজিয়ন অফ, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর রাজতরঙ্গিনী রিটেন বাই কলহন, হিস্ট্রি অফ কাশ্মীর। প্রচুর সহজ সহজ প্রশ্ন কিন্তু এখানে আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর সহজ প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে পাবে। আর ম্যাথামেটিক্সের দেখতে পাচ্ছ, ম্যাথামেটিক্সেও কিন্তু এরকম সহজ সহজ প্রশ্ন থাকে, একদম বেসিক লেভেলের প্রশ্ন থাকে ম্যাথামেটিক্সে। তোমরা চাইলে ভিডিওটাকে পজ করে দেখে নিও। লজিক্যাল রিজনিংয়েও কিন্তু এরকম থাকবে, এরকম প্রশ্ন টাইপের থাকবে। লজিক্যাল রিজনিং দেখতে পাচ্ছ, ব্যাস এই হচ্ছে তোমাদের পেপার। তো এবার তোমাদের আরেকটি কথা তোমাদের বলে রাখি, যে এই যে লেবার ওয়েলফেয়ার যে ইন্সপেক্টর রেলের, এটির বিজ্ঞপ্তি কিন্তু 2023-এ না হলেও 2024-এ বেরোনোর কিন্তু চান্স আছে। তবে আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমরা জানো 2019-এ যখন ভ্যাকেন্সি বেরিয়েছিল, 2018 থেকে শুরু হয়েছিল। 2018 থেকে এএলপি হলো, গ্রুপ ডি হলো, ঠিক আছে, গ্রুপ ডি এলো, তারপরে আরপিএফ এলো, তারপরে 2019-এ কিন্তু আবার গ্রুপ ডি এলো, 2019-এ কিন্তু আবার গ্রুপ ডি এলো, এনটিপিসি এলো, তারপরে নন মিনিস্ট্রিয়াল যেসব পোস্ট সেইগুলোতে এলো। এইবার এই যে লেবার ওয়েলফেয়ার ইন্সপেক্টর, ঠিক আছে, লেবার ওয়েলফেয়ার যে ইন্সপেক্টর যেটি আছে সেটি কিন্তু নন মিনিস্ট্রিয়াল ক্যাটাগরির মধ্যে কিন্তু পড়ে। তো এই নন মিনিস্ট্রিয়াল ক্যাটাগরি কিন্তু তোমরা 2024-এ সম্ভবত কিন্তু দেখার তোমাদের চান্স কিন্তু বেশি আছে, ঠিক আছে? তো তোমরা যদি এই লেবার ওয়েলফেয়ার ইন্সপেক্টরে যদি চাকরি পাও, তাহলে তোমাদের জব প্রমোশন কিন্তু যথেষ্ট ভালো। কারণ লেবার ওয়েলফেয়ার ইন্সপেক্টর থেকে তারপরে কিন্তু তোমরা যেটা হয়ে যাবে, চিফ ইন্সপেক্টর হয়ে যাবে, যেটির ক্ষেত্রে কিন্তু স্যালারি দেবে কিন্তু আরও বেড়ে যাবে। এবং এটি যেটি ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা হচ্ছে লেভেল 7-এর মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। যদি তোমরা এরকম কোর্স করতে চাও, তাহলে অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কারা কারা এই কোর্সটা করতে চাও। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করতে হবে, কারণ আমার সবসময় প্রয়াস থাকে তোমাদের জন্য নতুন কিছু ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরা। তো ভিডিওটা যদি ভালো লাগে, অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলটাকে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।